অ্যাকচুয়ালি চিকেনে যা যা আইটেম হয় মাশরুমের সব আইটেম হয়, এমনকি ইচ্ছা করলে তন্দুরি মাশরুমও করা যেতে পারে। আচ্ছা আচ্ছা। আজকে আমি আর সুমন চলে এসেছি সন্ধেবেলায়, ও বললো যে কিছু স্ন্যাক্স খাবো, তো স্ন্যাক্স খুঁজতে খুঁজতে আমি চলে আসলাম। দোকানে চলো গিয়ে কথা হচ্ছে। হ্যালো গাইস, দিস ইজ গৌরব, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে ওয়েলকাম জানাই। আজকের বিষয়টা অনেক বেশি মজার আর অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আমি ডাইরেক্ট একদম কিচেনে ঢুকে চলে এসেছি। এটা হচ্ছে অশোকনগর চৌরঙ্গিতে একটা স্ন্যাক্সের দোকান। এইখানে না মানে এতদিন তো চিকেন পকোড়া বা অনেক কিছু পকোড়া টকোড়া সবাই খেয়ে এসছে, কিন্তু আজকে এখানে টোটালি পুরো একদম ভেজ আইটেম, এখানে কোনো ননভেজ নেই, ঠিক আছে? তো এই হচ্ছে দোকান। দাদাকে একটুখানি দেখিয়ে দাও। দাদা হচ্ছে দোকানের অনার, তো দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা, তোমাদের এখানে স্পেশাল কী কী আইটেম আছে? আমাদের স্পেশাল বলতে আমাদের এখানে সবটাই মাশরুম দিয়ে তৈরি, ঠিক আছে? আমাদের নিজেদের ফার্ম রয়েছে। আচ্ছা, দাদাদের নিজস্ব ফার্ম আছে মাশরুমের, দেখা যাচ্ছে কি ভিডিওতে একদম ক্লিয়ার। আচ্ছা দাদা বলো। হ্যাঁ, নিজস্ব ফার্ম রয়েছে। তো সেখানে আমরা প্রথমে এমনি একটা ফার্মই করেছিলাম, মাশরুমের চাষ করবো সেরকম আইডিয়া নিয়ে। তো করতে গিয়ে একটা জিনিস ফেস করলাম যে মানুষ মাশরুম সম্বন্ধে জানে, কিন্তু মাশরুমটা কিভাবে রান্না করতে হয় এখনো মানুষের মধ্যে সেইভাবে প্রত্যেকে না মাশরুম সম্বন্ধে জানে। দাদা এটা ঠিকই বললো, কিন্তু মাশরুমের আইটেম না আমি আমার মনে হয় যে অশোকনগরে প্রচুর খাবারের দোকান আছে, বা ইভেন হাবড়াতেও দোকান আছে, এরকমভাবে মাশরুমের কোনো খাবার কেউ এরকমভাবে সেল করে না, আর এরকম ভ্যারাইটি মানে কোথাও পাবে না, দাদাদের কাছেই আছে। তো কি কি আছে একটু বলো আমাদের। হ্যাঁ, সেটা বলছিলাম, সেটা হচ্ছে যে তো তখন মনে হলো যে মানুষকে ডাইরেক্ট খাওয়াতে হবে, নইলে মাশরুমের প্রচলনটা বাড়বে না। আচ্ছা, তো সেই উদ্যোগেই আমরা এটা শুরু করলাম। এই ফুড কার্ট বানিয়ে চারজন প্রথমে দোকান খুঁজেছিলাম, তা দোকান পাইনি সেই সময়, তা ফুড কার্টই বানিয়ে নিলাম একটা। তো সেখান দিয়ে এরকম মাশরুমের নানা রকম আইটেম আমাদের এখানে রয়েছে। মাশরুমের শাটে রয়েছে, মাশরুমের পকোড়া রয়েছে, মাশরুম কুরকুরা যে আইটেমটা আমাদের দোকানে এখন সব থেকে বেশি মানে লোকে চাইছে এসে, মাশরুম কুরকুরা আইটেমটা। আর এছাড়া রয়েছে মাশরুম ফিঙ্গার রয়েছে, মাশরুম কাটলেট রয়েছে। কাটলেটটা এই মুহূর্তে নেই, শেষ হয়ে গেছে, কিন্তু আমি তো এমনিতেও রাত্রে এসেছি, থাকবে কি করে, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, আর মাশরুমের মোমো রয়েছে, চিলি মাশরুম রয়েছে। এছাড়াও আমরা মাশরুম ফ্রাইড রাইস করি, বাটার মাশরুম করি, সেগুলো অর্ডার ওয়াইজ করি। মানে মাশরুমে তোমার কাছে সব ম্যাক্সিমাম মোটামুটি যা যা অ্যাকচুয়ালি চিকেনে যা যা আইটেম হয় মাশরুমের সব আইটেম হয়, এমনকি ইচ্ছা করলে তন্দুরি মাশরুমও করা যেতে পারে। আচ্ছা আচ্ছা, মানে মিল্কি মাশরুম এক ধরনের মাশরুমের বড়, সেটা দিয়ে তন্দুরি মাশরুমও চাইলে করা যেতে পারে। দাদা তোমার নামটা একটু? আমার নাম দিগন্ত রায়চৌধুরী। আচ্ছা আচ্ছা, তোমাদের দোকানের নামটা একটু? আমাদের দোকানের নাম হচ্ছে বং মাশরুম অ্যান্ড কিচেন। আচ্ছা, আর এক্স্যাক্ট ঠিকানাটা একটু বলে দাও। এক্স্যাক্ট ঠিকানা হচ্ছে অশোকনগর চৌরঙ্গি মোড় থেকে 3 নম্বর স্টেডিয়ামের দিকে যেতে ডলফিন বা পোস্ট অফিসের ঠিক আগের যে গলি মহাত্মাপাড়া, তার উল্টো দিকটায়। আচ্ছা, তোমাদের দোকানটার বয়স কত হচ্ছে? আমাদের দোকানের বয়স 6 মাস। আমি তোমার দোকানটা দেখতে পাই হচ্ছে তোমাদের অশোকনগর ফুড ফেস্টিভ্যালে আমি এসেছিলাম, তখন তোমার দোকানটা আমি দেখতে পেয়েছি। ফুড ফেস্টিভ্যালের আগেও ছিল হচ্ছে আমাদের বাণীপীঠ স্কুলের সামনে। সেইখান থেকে পরবর্তী সময় নানা রকম সমস্যায় এইখানে এখন বর্তমানে রয়েছি। আর এখন এই গরমে এই চাও রয়েছে, এখানে মহিষের দুধের চা পাওয়া যায়। আর তাছাড়া গরমে মকটেল এবং লস্যি, এই দুটো জিনিস আমরা চালু করেছি। এখানে মকটেল আর লস্যি এগুলো সব এখানে চালু করেছে, ঠিক আছে? তো যেটা বলছি যে তুমি আমাকে মানে কি কি আইটেম দেবে? তোমাকে এই মুহূর্তে মাশরুম কুরকুরা, যেটা আমাদের সব থেকে বেশি চলে, এটা হচ্ছে মাশরুম কুরকুরা, আর এটা হচ্ছে মাশরুম শাটে। এই দুটো আইটেম দাদা আমাদেরকে দিয়েছে, তো এই দুটো আইটেম আমি খাবো, খেয়ে দেখবো কেমন, ঠিক আছে? তো ততক্ষণ ভিডিওতে থাকো, ভিডিওটা এনজয় করো, আর কেমন হচ্ছে ভিডিওটা আমার কমেন্ট সেকশানে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন হলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, ঠিক আছে? তো ততক্ষণ কি কি খাবার আছে সেই খাবারগুলো একটুখানি খাবো, আর খাবারগুলো মানে আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই কেমন, ঠিক আছে? তো চলো খাবারে গিয়ে দেখা হচ্ছে। আমি আর দোকান থেকে বেরোইনি, একদম দোকানের ভিতরে দাঁড়িয়েই আমি ভিডিও করছি, কারণ পাশ থেকে পুরো রাস্তা, আর দোকানে মোটামুটি ভিড় হচ্ছিল। আপাতত একটু ভিড় কম আছে। তো দাদাদের আমি প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছিলাম, দাদা এই বানাও ওই বানাও, যেটা আমি করে থাকি সব দোকানে গেলেই। তো এখানে আমাকে 3টে আইটেম দিয়েছে। একটা আইটেম একটুখানি ক্লোজ থেকে দেখাও। এটা হচ্ছে মাশরুমের পপকর্ন, হ্যাঁ, এটা হচ্ছে মাশরুমের পকোড়া, ঠিক আছে? সরি, পপকর্ন না, এটা হচ্ছে পকোড়া। এটা
এটা হচ্ছে আর একটা নাম আছে যেটা মানে এটার যেটা মেন নাম এটা হচ্ছে মাশরুম কুরকুরা, তাই তো? अरे कहना क्या चाहते हो? একটু কাছের থেকে দেখিও। এটা এক প্লেটের দাম মাত্র 30 টাকা, ঠিক আছে? আর নেক্সট যেটা এইখানে না খুব ভালো চলে, আমি আসার সাথে সাথেই দেখলাম যে প্রচুর লোক এই জিনিসটা কিনছে। একটু সামনের থেকে দেখাও, ঠিক আছে? এটা হচ্ছে সেই ওই চিকেন শাটে পনির শাটে হয় না, এটা হচ্ছে মাশরুমের শাটে, ঠিক আছে? এটা হচ্ছে 2 পিস দিয়েছে, এক পিসের দাম হচ্ছে মাত্র 15 টাকা, খুবই রিজনেবল আর পকেট ফ্রেন্ডলি দাম, ঠিক আছে? আর একটা নেক্সট যেটা এই লম্বা লম্বা, একবার সামনের থেকে দেখো, সাইজগুলো কিন্তু খুব খারাপ না। এটা হচ্ছে দাদা কি মাশরুম ফিঙ্গার, এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা, ঠিক আছে? তো আমি তিনটে আইটেমই খাবো, তিনটে আইটেম আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে, ঠিক আছে? দাম খুবই একদম পুরো সামান্য দাম, ঠিক আছে? মানে চিকেন পকোড়া বা এইগুলো তো সবাই খেয়েছো, একবার এই দোকানটায় আসো, এসে ট্রাই করো। আর দোকানটার নাম হচ্ছে বং মাশরুম অ্যান্ড কি বললে কিচেন, ঠিক আছে? তো আমি ফার্স্টে ট্রাই করবো হচ্ছে এই মাশরুম ফিঙ্গারটা দিয়ে আমি ট্রাই করব। একবার আমি এই ফিঙ্গারটা খাই। এখানে মিওনিজ আর একটা সবুজ গ্রিন একটা কি সস দিয়েছে, তো সেটা আমি খেয়ে দেখি। ভেঙে যাচ্ছে জিনিসটা, খুব সফট। তো একবার একটু খাই, একদম সামনের থেকে ভালোভাবে দেখাবে। দেখো আমি মাশরুমের সেরকম খুব বেশি আইটেম খাইনি, তবে খেয়েছি, ভাল লাগছে। আমার মনে হচ্ছে সামান্য একটু লবণটা বেশি আছে এতে, কিন্তু টেস্ট আছে জিনিসটা। তোমরা এসে একবার ট্রাই করো। সামনের থেকে দেখো, ভিতর পুরো ম্যাশ করে দিয়েছে। তো নেক্সট যেটা আমি ট্রাই করবো সেটা হচ্ছে মাশরুমের শাটে। এখানে 3টে সস দিয়েছে, এই হচ্ছে সাইজ, একবার সাইজগুলো দেখো, ঠিক আছে? একদম পুরো সে বিরিয়ানির মাংস খাওয়ার মতন। তো এতদিন তো পুরো বিরিয়ানির মাংস অনেক কিছু খেয়েছি ননভেজ, আজকে একটু ভেজের দিকে আসি, একটু চোখ উল্টে খাই নাকি। সত্যি ভালো, মুখে মুখে লেগে যাচ্ছে। দাড়ি এখন কাটা যাবে না, কারণ ওই বিষয়টা পরে বলবো, ঠিক আছে? দাড়ি এখন কাটা যাবে না। এটা সত্যিই টেস্টি, কোনো ঢপ না। একবার সামনের থেকে দেখাও, দেখা যাচ্ছে কি পরিষ্কারভাবে, ঠিক আছে? এটা সত্যিই টেস্টি। এটা আর একটু খাই। একবার হলেও ট্রাই করো খাবারটা, সত্যি ইউনিক আর সত্যিই ভালো, ঠিক আছে? নেক্সট যেটা আমি ট্রাই করব সেটা হচ্ছে, এটার নামটা আবারও আমি ভুলে গেছি, কুরকুরা এটা, ঠিক আছে? তো একবার সামনের থেকে দেখাও, একদম ক্লোজ শট দেখাবে, খাবো, ঠিক আছে? দেখাও। এই যে পিস যেগুলো না, এগুলো তো ব্যাটারের কোড়া, সরি, এই যে পিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কোটগুলো তো ব্যাটার দেওয়া। আর এই দেখো মাশরুম, এখান থেকে বোঝাই যাচ্ছে যে এগুলো এক একটা পিস মাশরুম, ঠিক আছে? এই দেখো, সত্যি একটা জিনিস ভাবলেও অবাক লাগে যে লোকে এত মাছ মাংস নিয়ে লাফালাফি করে, ননভেজ করে, একবার ভেজের দিকে আসো, দেখো কত রকমের আইটেম। কিন্তু আমি এত বেলার দিকে আসলাম, সুমনকে জোর করলাম, ঠিক আছে? তার জন্য আমাকে এটা 3টে আইটেম দিয়েছে। এদের এখানে মাশরুমের অনেক আইটেম আছে, তোমরা ভিডিওটা যখন শুরু হবে তখনই তোমরা শুনে নিও দোকানের অনারের কাছ থেকে, অনেক ধরনের আইটেম আছে, ঠিক আছে? আর এত সস্তায় 30 টাকায় এতগুলো, সত্যি অসাধারণ। আর একটা খাই। তো বিষয়টা হচ্ছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, কমেন্ট সেকশানে যাও, গিয়ে জানাও যে ভিডিওটা কেমন বানালাম। কারণ প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি, ঠিক টাইমে আমি ভিডিও দিতে পারি না, তোমরা রাগ করো না। কিন্তু সাবস্ক্রাইবটা প্লিজ করো, এখানে তো কিছু ছুঁড়ে মারার নেই,
এই চেয়ারটা ছুঁড়ে মারবো এবার যদি সাবস্ক্রাইব না করো। তো ভালো কথা বলছি, সাবস্ক্রাইবটা করো, সত্যিই ভালো লাগবে, আমি আরও মোটিভেট হব, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।